ফ্রিজ রাখছি আমার জায়গা দোকানে জায়গা নাই দেখে আজকে একবারে সীমিত প্রাইসে ভাই ফ্রিজ গুলো আচ্ছা পাশে একটা যে অল্টন ব্র্যান্ডের এটা কত লিটার 9 শিফটের ওয়ালটন না 8 সেফটি ঠিক আছে হ্যাঁ উপরে ডিপ আর নিচে উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল নরমাল ডিমের খাসি মাছি সব অল কমপ্লিট মাত্র 12500 টাকা আমরা 12000 টাকা দিয়ে দিব আরো কম দামে ফ্রিজ আছে আপনার হোয়াটসঅ্যাপে নক করলে 8 9 10 এর ভিতরে দিতে পারবেন তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ দ্রুত সেল হয়ে যাবে মাত্র আছে যে দুটো একটা ডাবল ডোর একটা ছোট এক বাসারই ছিল ওরা বিদেশ চলে গেছে গা মাত্র 6000 টাকা 5500 টাকা হলে দিয়ে দিব এটা আচ্ছা অল্টন ব্র্যান্ডের 15.5 শিফট ঠিক আছে দাম চাচ্ছি 24000 টাকা গ্যাস কম্প্রেসার অরিজিনাল ডিমের খাসি টাসি অল কমপ্লিট ঠিক আছে অরিজিনাল গ্যাস কম্প্রেসার মাত্র ভাই 23000 টাকা না 22000 টাকা